তো এইখানে এইচ এর মতো যে জিনিসটা দেখাচ্ছে এটাকে বলে হচ্ছে এইচ লিঙ্ক। এর দুই পাশে যে হাড়ের মতো যে জিনিসটা দেখাচ্ছে এটাকে বলে হচ্ছে ডগ বোন। এই এক্সস্টের নিচে হচ্ছে সাধারণত ইঞ্জিন ফাংশন থাকে। তো এই যে আবছা দেখা যাচ্ছে এই জিনিসটা হচ্ছে হাইড্রোলিক পাম্প। I'm about to go off like a weapon. Fuel to the top, got a filled up engine. In my thoughts, obsession. I will not stop, no, I'm never second guessing. হ্যালো এভরিওয়ান, দিস ইজ ইউর প্রণয় দা। অনেকদিন পরে হচ্ছে আবার নতুন রূপে আমি হচ্ছে অনেকদিন পরে আবার আমার সেই পুরনো জবের স্থল মংলা বন্দরে আসছি। তো এটা হচ্ছে একটা মেশিনের জগৎ। দেখুন আমার পিছনে হচ্ছে পুরোটাই মেশিন। তো যেহেতু অনেকদিন পরে আসলাম আর ছুটিতে আসলাম, তো চাচ্ছিলাম হচ্ছে একটা ভিডিও করতে। তো এসেই প্রথম দেখা হইলো আমার এই যে ভাই এক্সকাভেটরের সাথে। তো আজকে চাচ্ছিলাম হচ্ছে একটা ভিডিও পুরো এক্সকাভেটর নিয়েই করতে। তো সাথে থাকুন, দেখি বাকি ভিডিওতে আপনাদের কি কি দেখানো যায়। তো এটা হচ্ছে এক্সকাভেটরের বাকেট। এটি সাধারণত এক্সকাভেটরের সব থেকে বাইরের অংশে থাকে। তো বাকেটের একদম নিচে যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে বাকেটের টিপ। এটির সাহায্যে হচ্ছে বিভিন্ন ধরনের জিনিস কাটা হয় এবং এই বাকেটের ভিতরে সেটা ক্যারি করা হয়। তো বিভিন্ন জিনিসের উপরে ভিত্তি করে যখন আপনি কোথায় ইউজ করবেন, সয়েল হতে পারে, রক হতে পারে, স্যান্ড হতে পারে, সেটার উপরে ডিপেন্ড করে আপনার ক্রাইটেরিয়া অনুযায়ী এই বাকেটটা তৈরি করা হয়। তো এটার বিভিন্ন ডাইমেনশন থাকে, যেমন ধরেন 700, 800 বা 1 মিটার কিউব, এরকম হতে পারে ডাইমেনশন। আর আপনার পছন্দ অনুযায়ী, আপনার ওয়ার্কিং প্লেস অনুযায়ী এই জিনিসটা কাস্টমাইজ করা থাকে। তো এইখানে এইচ এর মতো যে জিনিসটা দেখাচ্ছে এটাকে বলে হচ্ছে এইচ লিঙ্ক। আর এইচ লিঙ্কের দুই পাশে যে হাড়ের মতো যে জিনিসটা দেখাচ্ছে এটাকে বলে হচ্ছে ডগ বোন। তো এইচ লিঙ্ক আর ডগ বোন এটা হচ্ছে এই যে বাকেটের সাথে যে সিলিন্ডারটা কানেক্ট করা আছে সেটার সাথে কানেক্ট থাকে, যাতে বাকেটটা সহজেই কোনো কিছু ক্যারি করতে পারে এবং সেটা ক্যারি করে এখান থেকে ওখানে মুভ করতে পারে। এটা হচ্ছে এক্সকাভেটরের স্টিক বলে। স্টিক জিনিসটা হচ্ছে বুমের মাথায় কানেক্ট থাকে এবং এটা হচ্ছে আরেক মাথা বাকেটের সাথে কানেক্ট থাকে। অর্থাৎ যে জিনিসটার একটা মাথা বুমের সাথে কানেক্ট থাকবে আর একটা মাথা হচ্ছে বাকেট বা এইচ লিঙ্ক বা ডগ বোনের সাথে কানেক্ট থাকবে, সেটা হচ্ছে এক্সকাভেটরের স্টিক। তো এই স্টিকটা হচ্ছে কানেক্ট থাকে একটা সিলিন্ডারের সাথে, আর বাকেটটাও হচ্ছে কানেক্ট থাকে একটা সিলিন্ডারের সাথে। এটা হচ্ছে এক্সকাভেটরের বুম। বুমের উপরে একটা সিলিন্ডার দেখাচ্ছে যেটি হচ্ছে স্টিকের সাথে কানেক্ট করা, এবং বুমের নিচে হচ্ছে দুইটা সিলিন্ডার দেখাচ্ছে, এটি হচ্ছে বুমকে আপ এবং ডাউন করে। আর বুমের নিচে হচ্ছে যে জিনিসগুলো এগুলো হচ্ছে বিভিন্ন হাইড্রোলিক পাইপ কানেকশন। তো বুম হচ্ছে সব থেকে জরুরি জিনিস। বুম জিনিসটা হচ্ছে সবচেয়ে শক্তিশালী। এটি হচ্ছে বাকেট এবং স্টিকটিকে আপ ডাউন করতে সাহায্য করে। এজন্য এর দুই পাশে হচ্ছে দুইটা সিলিন্ডার দেওয়া এবং নিচ থেকে এই যে হাইড্রোলিক পাইপের কানেকশনগুলো আসছে। বুমে হচ্ছে দুইটা সিলিন্ডার থাকে, স্টিকে একটা সিলিন্ডার এবং বাকেটে হচ্ছে একটা সিলিন্ডার থাকে। এই আর বুমের সিলিন্ডারটা হচ্ছে স্টিকের সাথে কানেক্ট করা, আর স্টিকের সাথে আপনার কানেক্ট করা হচ্ছে বাকেটের সিলিন্ডারটা। এটা হচ্ছে এক্সকাভেটরের সুইং মেকানিজম। এখানে হচ্ছে এক্সকাভেটরটা 360 মুভ করতে পারে এই জিনিসটার কারণে। এটা পুরোটাই হচ্ছে হাইড্রোলিক কন্ট্রোল সিস্টেমের কারণে। এর উপরে দেখাচ্ছে হচ্ছে সেই সুইং মোটর থাকবে এবং এখানে হচ্ছে সেই হাইড্রোলিক প্রেসারের কারণে জিনিসটা রোটেট করবে। তো এটি হচ্ছে এক্সকাভেটরের চাকা বলে। এই চাকার উপরে যে বেল্টের মতো জিনিসটা এটাকে বলা হচ্ছে ক্রোলার। আর এই যে বড় যেই জায়গাটা এটা হচ্ছে লাইভ মোটর বা লাইভ হুইল। এটার রেসপেক্টে হচ্ছে সামনের দিকে যেই হুইলটা থাকে সেটা চলে। আর সামনের দিকের হুইলটা হচ্ছে জাস্ট ডিরেকশনের জন্য এদিক ওদিক মুভ করে। আর মেইন হুইল হচ্ছে ওই যে যেটার সাইজ বড়, ওটা হচ্ছে মূলত এই সামনের হুইল দুইটাকে কন্ট্রোল করে। এটা সামনের দুইটা হচ্ছে ডেড হুইল আর পিছনের দুইটা হচ্ছে লাইভ হুইল। এটা হচ্ছে অপারেটর ক্যাব। অপারেটর এটি চালানোর জন্য সাধারণত এইখানে বসে। তো এইখানে বিভিন্ন ফাংশন দিয়ে এই পুরো মেশিনটাকে অপারেট করা হয়। এখান থেকে বিভিন্ন কমান্ডের মাধ্যমে হাইড্রোলিক গেট ভালভগুলো এদিক ওদিক ওপেন হয়ে এক্সকাভেটরটি কাজ করে। তো এইখানে যে এক্সস্টটা দেখাচ্ছে এই এক্সস্টের নিচে হচ্ছে সাধারণত ইঞ্জিন ফাংশন থাকে। এই যে ঢাকনাটা বা কভারটা আছে এর নিচে হচ্ছে সাধারণত ইঞ্জিন থাকে এবং ইঞ্জিনের বাম পাশে এই যে ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে ইঞ্জিনের বাম পাশে হচ্ছে
কাপলিং করা থাকে হচ্ছে হাইড্রোলিক পাম্প। তো এই যে আবছা দেখা যাচ্ছে এই জিনিসটা হচ্ছে হাইড্রোলিক পাম্প, এবং এর ডান পাশে হচ্ছে থাকে এই এক্সকাভেটরটি ইঞ্জিনের সাথে এই পাম্পটি কাপলিং করা থাকে। তার মানে হচ্ছে ইঞ্জিনটি রোটেট হওয়ার সাথে সাথে এই হাইড্রোলিক পাম্পটি রোটেট হবে, এবং এই হাইড্রোলিকটা ট্যাঙ্ক থেকে এই পাম্পের মাধ্যমে বিভিন্ন ফাংশনে এই হাইড্রোলিক ব্লকের মাধ্যমে বা হাইড্রোলিক গেট ভালভের মাধ্যমে বিভিন্ন জায়গায় জিনিসটা পৌঁছে যাবে, এবং সেই অনুযায়ী এই এক্সকাভেটরটি কাজ করবে। তো এই জিনিসটা হচ্ছে সুইং মোটর। এটির কারণে হচ্ছে এক্সকাভেটরটি 360 মুভ করতে পারে। এখান থেকে হচ্ছে এই হাইড্রোলিক কানেকশনগুলো হচ্ছে ওই যে সুইং মেকানিজমে গিয়েছে, সেখান থেকে হচ্ছে এটি 360 মুভ করে। আর এই যে বামে যে আবছা আবছা দেখাচ্ছে এটি হচ্ছে হাইড্রোলিক ব্লক। এই হাইড্রোলিক ব্লক এখানে হচ্ছে সলিনয়েড ভালভ থাকে। এই সলিনয়েড ভালভের কারণে হাইড্রোলিকের বিভিন্ন ফাংশন অপারেট হয়। দেখা গেল কোনো সিলিন্ডার আপ হবে বা ডাউন হবে, কোথাও হাইড্রোলিকের ফ্লো থেমে যাবে, কোথাও হাইড্রোলিকের ফ্লো চলবে, পুরোটাই হচ্ছে এই হাইড্রোলিক ব্লক থেকে কন্ট্রোল করা হয়। আর এটা তো বলেছি সেই সুইং মেকানিজম, এখান থেকে হচ্ছে এই সুইং মোটর, এই সুইং মোটর থেকে হচ্ছে জিনিসটা হাইড্রোলিকের ফ্লো সামনের দিকে ওই সুইং মেকানিজমে গিয়েছে। তো এখন আপনারা যে জিনিসটা দেখছেন এটি হচ্ছে এক্সকাভেটরের একদম সর্বোচ্চ পিছনের জায়গাটা। এটিকে বলে হচ্ছে কাউন্টারওয়েট মূলত কাজ করে হচ্ছে কোনো লোড কন্ডিশনে এক্সকাভেটরটিকে স্টেবল রাখার জন্য। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। প্রণয়দার সাথে থাকবেন, প্রণয়দাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। সি ইউ। I don't know how to stop. I just go till I drop. Whether it's working or shots, give it all that I got. You go